আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। সিলিং ফ্যান স্বাভাবিক উচ্চতা হতে অধিক উচ্চতায় ফিটিং করতে হলে ফ্যানের ডাউন পাইপ বাদ দিয়ে হাফ ইঞ্চি জিআই পাইপ ব্যবহার করে অধিক উচ্চতায় ফিটিং করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, সিলিং ফ্যানের সাথে 10 ইঞ্চি লম্বা একটি ডাউন পাইপ থাকে, যা স্বাভাবিকভাবে বাসাবাড়ি বা অফিসের যে কোনো রুমে ফিটিং করা যায়। কিন্তু যদি ফ্লোর হতে ছাদের উচ্চতা বেশি হয় তাহলে এ ধরনের রেগুলার 10 ইঞ্চি ডাউন পাইপ সেট করে ফ্যানের বাতাস ফ্লোর পর্যন্ত পৌঁছাবে না। এ কারণে আমি হাফ ইঞ্চি ব্যাসের এবং 3 ফিট 4 ইঞ্চি দৈর্ঘ্যের জিআই পাইপ কিনে ডাউন পাইপের আদলে ড্রিল করে ফ্যানের সাথে সেটিং করে বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে ফিটিং করব। এখানে ড্রিল করার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে, ডাউন পাইপের যেখানে ড্রিল করা ছিল ঠিক একই মাপে ড্রিল করতে হবে, না হলে ফ্যানের রোটারের সাথে যে শ্যাফট রয়েছে সেখানে অ্যাডজাস্ট হবে না। ঠিক একইভাবে ডাউন পাইপ যেখানে ড্রিল করা ওই মাপেই ড্রিল করতে হবে, না হলে ফ্যানের বডির সাথে বেঁধে যাবে এবং অ্যাডজাস্ট হবে না। তো আমরা ডাউন পাইপটি ধরে ঠিক অরিজিনাল যে ডাউন পাইপ সেখানে ধরে আমরা জিআই পাইপটি ওখানেই ড্রিল করে নিচ্ছি এবং যে মাপে ড্রিল করতে হবে সেই মাপে ড্রিল বিট ব্যবহার করতে হবে, যাতে আমাদের নাটগুলি এবং বোল্টগুলি সঠিকভাবে অ্যাডজাস্ট হয় এবং যেখান থেকে ক্যাবেল বের হবে তারও একটি ড্রিল করে নিতে হবে। তো আমরা এই ফ্লোরে এই ফ্যানটি সেট করব। এখানকার উচ্চতা ফ্লোর হতে প্রায় 15 ফিট আর জিআই পাইপের দৈর্ঘ্য 3 ফিট 4 ইঞ্চি, হুক এবং ফ্যান ধরে 3 ফিট 9 ইঞ্চি। বিভিন্ন জায়গায় উচ্চতা অনুযায়ী পাইপ ব্যবহার করলে ফ্যানের সঠিক বাতাস পাওয়া যাবে। এভাবে সিলিং ফ্যান ফিটিং করতে হয় বিশেষ কিছু স্থান, যেমন মসজিদ, হল রুম, বিভিন্ন অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর, হাসপাতাল ইত্যাদি, যেখানে স্বাভাবিক উচ্চতা হতে বেশি উচ্চতায় সিলিং ফ্যান ফিটিং করতে হয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখে থাকবেন কিছু স্থানে রড বাঁকা করে এস আকৃতি তৈরি করে সিলিং ফ্যান ফিটিং করা হয়। এতে ফ্যান চালু অবস্থায় শব্দ করে এবং ফ্যান দুলতে থাকে। আমি ফ্যানের ডাউন পাইপ বাদ দিয়ে একোস একটি জিআই পাইপ ব্যবহার করেছি ডাউন পাইপ হিসেবে। আপনারা ফ্যানের ডাউন পাইপের সাথে জিআই পাইপ ওয়েল্ডিং করে আপনাদের প্রয়োজন অনুযায়ী বড় করে নিতে পারেন। তবে রড, জিআই পাইপ বা এসএস পাইপ যাই ব্যবহার করেন, কোনো ক্ষেত্রে গুণাতার বা জিআই তার ব্যবহার করে ফ্যান ঝুলিয়ে রাখবেন না, তাতে দুর্ঘটনা ঘটতে পারে। সেই সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।